আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাই কিচেন স্টুডিও। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো কিভাবে খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে এই মজাদার নারকেলের বরফি রেসিপিটি। খুব সহজেই আপনারা ঝটপট এই নারকেলের বরফিটি তৈরি করে নিতে পারবেন বাসায় যখন তখন। খেতে যেমন স্বাদ, বানানোটাও কিন্তু খুবই সহজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটি প্যানে আমি 1.5 কাপ পরিমাণ নারকেল কুচি দিয়ে দিচ্ছি। আমি নারকেলগুলোকে একটি গ্রেটারের সাহায্যে চিকন করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এগুলোকে ব্লেন্ডও করে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন খুব বেশি মিহি যেন না হয়ে যায়। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে আমি 10 মিনিটের জন্য এগুলোকে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমার চুলা লোতে করা আছে। খেয়াল রাখবেন চুলাটি যেন লোতেই থাকে, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দিচ্ছি এর মধ্যে 1 কাপ পরিমাণ দুধ। আমি 1 কেজি দুধকে জাল করে ঘন করে নিয়েছিলাম। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারবেন, তবে চেষ্টা করবেন দুধটা যেন ঘন হয়ে থাকে। এখন সব কিছুকে অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। খেয়াল রাখবেন নিচে যেন লেগে না যায়। এ পর্যায়ে চুলা মিডিয়াম টু লোতেই রাখতে হবে। সব কিছু ঠিক ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ না নারকেলটা শুকিয়ে আসছে, নারকেলটি আর কড়াইতে লেগে থাকছে না, তার মানে এটি হয়ে এসেছে। এখন আমি সব কিছুকে আবারও 3-4 মিনিট খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে তৈরি করলে বরফিটা খুব ভালো হয়। 3-4 মিনিট পরে এটাকে আমি সেট হতে দিব। একটি বাটিতে আমি আগে থেকেই ঘি ব্রাশ করে নিয়েছিলাম। এখন সেই গরম নারকেলটি আমি বাটিতে দিয়ে দিচ্ছি আর চেপে চেপে বসিয়ে দিচ্ছি। এটা একটু সময় নিয়ে করবেন, তাহলে ভালো হয়। এই পর্যায়ে আপনারা নারকেলটি যে কোনো রকম শেপ দিয়ে নিতে পারেন। চাইলে এটাকে লাড্ডুও বানিয়ে নিতে পারেন। এখন এটাকে আমি ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পরে নিজের পছন্দ মতো শেপ দিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ঝটপট নারকেলের বরফি রেসিপিটি। এই বরফিটি খেতে ভিন্ন স্বাদের এবং খুবই মজাদার। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন এবং রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন রাখবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।